প্রথমে আমরা সার্ভাইকাল স্পাইনের কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট করব। ঠিক আছে, হ্যাঁ করুন, ভেরি গুড, ছেড়ে দিন, হ্যাঁ ভেরি গুড, আচ্ছা আপনি এবার উপর হয়ে শুয়ে যাবেন। নিঃশ্বাস নেন, ছেড়ে দিন, ভেরি গুড, নিঃশ্বাস নিন, ছেড়ে দিন, নিঃশ্বাস নিন, ছেড়ে দিন, নিঃশ্বাস নিন, ছেড়ে দিন, রিপিট, নিঃশ্বাস নেবেন, ছেড়ে দিন, ভেরি গুড। অপোজিট সাইড করব, দাঁড়ান, অপোজিট সাইড করুন, রাখুন, ছেড়ে দিন, আবার নিঃশ্বাস নিন, ছাড়ুন, ভেরি গুড, আওয়াজ হলো না, ভেরি গুড। আমরা এবার ওনার স্ক্যাপুলোথোরাসিক জয়েন্ট অ্যাডজাস্টমেন্ট করেছি, সার্ভাইকাল স্পাইন অ্যাডজাস্টমেন্ট করেছি, উইথ টিএমজেও করেছি। এবার আমরা ওয়াইজ টাইপ কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট করব। নিঃশ্বাস নিন, ছেড়ে দিন, চলো, নিঃশ্বাস নিন, আবার নিঃশ্বাস নিন, চলো, আমরা এবার ওনার শোল্ডার জয়েন্ট প্রপার পজিশনে রিঅ্যালাইনমেন্ট করব। জেনারেলি কি হয়, ফরওয়ার্ড বেন্ডিং পশ্চারে আমাদের হিউমেরাল হেডটা ফ্রন্টের দিকে এগিয়ে আসে, তো আমরা সেটাকে রিসেট করব কিভাবে সেটা আমরা দেখাচ্ছি। এরকম রাখুন হাতটা, আমার হাতে আপনি চাপ দেবেন, খুব বেশি না, খুব বেশি না, হ্যাঁ হালকা, আর চাপ দিন, গুড, না কোনো স্টিফনেস নেই। ওনার শোল্ডার জয়েন্ট অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। আমরা এবার লাম্বার স্পাইনের যে ডিসফাংশনগুলো আছে, লাম্বার স্পাইনে একটা গ্রেড 5 ম্যানিপুলেশন করব। আপনি কাত হয়ে শুয়ে যান, ডান দিকটা উপরে থাকুন, দুটো হাতকে এখানে রাখুন, ও হ্যাঁ হয়েছে। এবার নিঃশ্বাস নিন, ছাড়ুন, আচ্ছা এবার অপোজিট সাইডে ঘুরে যান, চিত হয়ে শুয়ে যান, আমরা এখন চিজেল এবং হ্যামার দিয়ে আমরা ওনার স্টার্নামটাকে অ্যাডজাস্টমেন্ট করব। রিবস আমরা হ্যামার দিয়ে অ্যাডজাস্টমেন্ট করেছি, এবার আমরা থ্রু হ্যান্ডস দিয়ে একটু রিলিজ করব। নিঃশ্বাস নিন, ছাড়ুন, আবার ছাড়ুন, ঠিক আছে। আমরা এখন
স্যাক্রোটিউবাস লিগামেন্ট রিলিজ করব। ওনার এই স্যাক্রোটিউবাস লিগামেন্টটা আমি থ্রু অ্যাসেসমেন্টে দেখেছি খুবই টাইট আছে। তো আপনি পাটা ভাঁজ করবেন, সোজা করবেন, পাটা ভাঁজ করুন। এটা উঠছে কেন? এটা নামান, হ্যাঁ, আবার সোজা করুন, ভাঁজ করুন। আছে কাউন্টার স্ট্রেন মেথডের মাধ্যমে আমরা কিউএল মাসল রিলিজ করব। আমার দিকে ঘুরে যান। ফিফটিন সেকেন্ড এরকম ভাবে হোল্ড করবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এবার আমরা অ্যাটলিস্ট 20 সেকেন্ড মতো এরকম ভাবে হোল্ড করবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ওকে, এবার আপনি উপরে শুয়ে যান। আমাদের একটা লাস্ট প্রসিজিওর বাকি আছে। আমরা এখন কাইরোপ্র্যাকটিক ড্রপ টেবিল ম্যানুভার করব। আপনি একটু পিছিয়ে শুয়ে যান, আরো পিছিয়ে। চলুন উঠে বসুন। আমরা এবার ওনাকে উঠে বসা করাবো। বসা করিয়ে জিজ্ঞেস করবো ওনার ব্যথাটা কতটা কম হয়েছে। আচ্ছা বলুন, এখন আমরা কেমন লাগছে? সামনে ঝুঁকেও দেখতে পারেন এবং সামনে থেকে হেঁটেও দেখতে পারেন। দেখুন, সামনে ঝুঁকে দেখুন, সাইডে ঝুঁকে দেখুন। যেটা সমস্ত অনেকটাই রিলিজ লাগছে না? আপনি একটু হেঁটেও দেখুন। আগে স্টেপ ফেললে আপনার একটা কোমরে ব্যথা থাকতো, সেটা এখন ফিল হচ্ছে কি? ঠিক আছে, বসুন।